এই যে বন্ধুরা দেখো, আজকে মেয়েকে বলেছি ভাতটা বসিয়ে দিতে। আর এভাবে আজকে ভিডিও করছি যেন ইউটিউব রেকমেন্ড করছে এভাবে ভিডিও করার জন্য, তাই আমি কথা বলে ভিডিওটা করছি। আর এই যে আমার মেয়ে আজকে ভাতটা বসিয়ে দিল। মাছ হাজব্যান্ড নিয়ে এসছে, মাছ ভাজা আলু শুদ্ধ ভাত আজকে হবে। এইদিকে দেখো ভাত ফুটে গেছে। ভাতের মধ্যে না আমি আলুটা একবারেই দিয়ে দিয়েছি একটু বেশি করে, যাতে এই যে মাছের ঝোলটা করবো তো সেই জন্য একবারে একটু বেশি করে আলু দিয়ে দিয়েছি। শাকগুলো সমস্তটাই ধুয়ে নিয়েছি, দুরকমভাবে পেঁয়াজ কেটেছি আর একটা টমেটো কেটে নিয়েছি, মাছে চলে যাবে তাই। মাছ ধুয়ে রেখেছি আর এইখানে মাছের ডিম। জানো তো আমার হাজবেন্ড বলেছে মাছের ডিমটা আমার আর মাছটা নাকি ওর আর ওর ছেলের। হ্যালো এভরিওয়ান, রাধে ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা ভালোই আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আজ হচ্ছে সোমবার, এখন সময় সকাল 8টা। এই টাইম থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আই হোপ যে ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভাত নামানোর পর কি অবস্থা দেখছো? আর এই যে দেখো এখন কত সুন্দর একটা কড়াই বসাচ্ছি, রান্না করার পর কি অবস্থা হবে। রেসিপি হচ্ছে কি বলতো, এই যে মাছ ভাজা আলু সিদ্ধ ভাত। তো সেই মতো দেখো এখন পরিমাণ মতো লবণটা দিয়ে নিচ্ছি, কারণ মাছটা তো ভাজা করবো। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের বার করে নিয়ে এলাম, বাসনগুলো মেজেছি, সেগুলো উবুর করা অবস্থা দিয়ে এদিকে মাছের ডিমটা ভাজা হতে যাবো। কোন পর সজন নব সাজে উঠে সাজিয়ে, ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজিয়ে। প্রতি গৃহ কোন পর সজন নব সাজে উঠে সাজিয়ে, আকাশ নীলে মেঘের খেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি। শাক আর এই যে মাছের ঝোল, তো এই ছিল আজকের মেনু, আর সেরকম কিছু রান্না করিনি। বন্ধুরা অ্যাকচুয়ালি ইউটিউব রেকমেন্ড করেছে
সবার ছাড়া, এক কথায় বলতে গেলে বয়স ছাড়া। বেরঙ্গনে আজ সবাই